ভেরি ভেরি গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি আর আজ দুজনেই ভালো আছি। আজকে সকালবেলা থেকে আবার সেই গরম পড়ে গেছে, মানে এক সপ্তাহ ধরে এরকম চলছে। আজকে একটু বেশি গরম লাগছে। সকালবেলাতে কাজকর্ম করছিলাম, কাজকর্ম বলতে সকালবেলাতে ধরো ডাস্টিং করি আর গাছে জল দিই, এই ধরনের কাজগুলোই করি। আর টুকটাক ওই জামা কাপড় গোছানো, আরও মানে অনেক কাজ আছে, ওগুলো অত খুচরো খুচরো কাজ, অত মানে বলে বোঝানো যাবে না। ওই কাজগুলো করছিলাম, করতে করতে আমি মানে একটু ঘেমে গেছি, জানো, বুঝতে পারছো তাহলে কেমন গরম পড়েছে। আবার সেই ফ্যানটা চালিয়ে বসলাম, আর এখন স্নান টান করে চলে এসেছি। আর এই শীতকালে যদি ঠান্ডা না পড়ে আর এরকম যদি গরম থাকে তো সবারই শরীর খারাপ করবে। আমার তো একটু সর্দি সর্দি ভাব হয়ে গেছে, মানে 2-3 দিন ধরেই হচ্ছে। মানে একটু হাঁচি দিচ্ছি, আবার একটু মাথাটা যন্ত্রণা করছে, মানে এই চলছে। তবে আমি তো মানে যখন শীতের শুরু তখন থেকে আমি কাড়া খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর গরমকালে কিছুদিন আমি বন্ধ রেখেছিলাম, কাড়া খাচ্ছিলাম না, তো আবার শীতের শুরু থেকে কাড়াটা খেতে শুরু করে দিয়েছি। তো তাও সর্দি হয়ে গেছে, কী আর করা যাবে বলো, এরকম যদি ওয়েদার থাকে সবারই শরীরটা খারাপ করবে। আজকে যাদের জন্মদিন তাদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো। আর রাজ এখনো বসে অফিসের কাজ করছে, আমি আবার এই ঘরে চলে এলাম। আজকে সকালবেলা থেকেই আমাদের এই নিচে বিল্ডিং এর নিচে যে কাঠের দোকানটা আছে না, ওই কাঠের দোকানে কাঠ ঘষছে। সে ওদের সে কাঠ ঘষের মেশিনগুলো আছে না, ওটা দিয়ে ঘষছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো এখন যাই হোক আওয়াজটা একটু কম আছে। তো সকাল থেকে মাথা ধরে গেছে, ওই জন্য আরও এমনিতে ধরো সর্দির জন্য মাথা ব্যথা করছিল, আর তার উপরে ওই কাঠ ঘষার যে মেশিনের শব্দটা এত মানে তীক্ষ্ণ আওয়াজ না, কি বলবো। তো ওই জন্য মাথাটা আরোই মানে ব্যথা করছে। তো মাথা ব্যথা করলেও আমি ওষুধ খাই না, ওই আবার একটু পরে যাবো, গিয়ে আবার কাড়া খেয়ে নেবো। সকালবেলা মানে তো বুঝতেই পারছো রান্নাঘরে ঢুকতেই হবে, আর রান্নাঘরে না ঢুকলে আমাদের একদিনও চলে না। আর রাজের অফিস আছে, এখন এবার রান্নাবান্নাগুলো শুরু করে দিই, আবার দেরি হয়ে যাবে। রোজই একই কথাই বলি, কিন্তু কিছু করার নেই। সকালের দিকে আমি না বেশি তোমাদের সাথে কথা বলতে পারি না, বা বেশি কাজকর্ম শেয়ার করতে পারি না। প্রথমেই আমাকে রান্নাটা শেয়ার করতে হয়। তো ঠিক আছে, আমি যেভাবেই কাজকর্মগুলো করি সেগুলো সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করি। শুনতে পাচ্ছ কাঠের যে ঘষার মেশিনের আওয়াজটা? এই রান্নাঘরে খুব শব্দ হয়, সে কারণে রান্নাঘরে খুব বেশি কথা বলি না। তো ঠিক আছে, আমি এবার রান্নাবান্নাগুলো শুরু করে দিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি মূলো শাকটা রান্না বসিয়ে দিয়েছি। আর মূলো শাকটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। মূলো শাক থেকে একটু খালি জল বেরোয়, তারপরে শুকিয়ে গেলেই ব্যাস মোটামুটি শাকটা রেডি হয়ে যায়। আর ফ্রিজ থেকে আমি মাছ বার করে রেখেছি, এরপর মাছের ঝোল বসিয়ে দেব। মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আলু আর পটল দিয়ে মাছের ঝোল করব। এখনও তেমনভাবে ঠান্ডা পড়েনি, তাই বাজারে এখনও ভালো ভালো পটল পাওয়া যাচ্ছে। তো এখন পটল খেয়ে নিচ্ছি আমরা, এরপর বেশি ঠান্ডা পড়লে তো আবার পটল পাওয়া গেলেও সেই পটলের তেমন স্বাদ থাকে না। তো তাই রাজ কিছুদিন আগে বেশি করে পটল এনেছিল, তাই কিছুটা পটল মাছের ঝোলে দিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে যে মূলো শাক রান্না করেছি। এখন মূলো রান্না করব। এখন আলু আর মূলো দিয়ে একটু ভাজা ভাজা করে একটা সবজি করছি। এই সবজিতে কোনো রকম জল দেব না, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই রান্নাটা করব। আর নামানোর ঠিক আগে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব, তো খেতে খুব টেস্ট হয়। আজকে সকালবেলাতে ব্রেকফাস্ট বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন বলো তো, তখন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই কারণে শেয়ার করতে পারিনি। এরকম মটর ভিজিয়ে রেখেছিলাম রাতের জন্য, যে রাতে ডিনারে একটু আলু মটর দিয়ে সবজি বানাবো, কিন্তু প্ল্যান চেঞ্জ করে দিয়ে এখন সকালের জন্যই আলু মটর দিয়ে সবজি বানিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, এইদিকে রয়েছে পুরি পুরি বা লুচি যেটাই বলতে পারো। অল্প একটু ছাতুর পুর বানিয়ে এই পুরিটা ভেজে নিয়েছি। আর এই আটাটা কিন্তু আটা আর একটু ময়দা মেশানো, ঠিক আছে। তো এইটা কিন্তু সকালে মাখিনি, এইটা গতকাল রাত্রেবেলা মেখেছিলাম, তো একটু থেকে গেছিলো ফ্রিজে, তো সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। তো এখন খেয়ে নেব, কারণ সকালের দিকে খুব খিদে পায়। তোমাদের বলেছি না আমি সকালে শুধু চা ছাড়া কিছু খাই না, বিস্কিটও খাই না, সেই কারণে এখন এবার একটু খেয়ে নেব। আজকে যা যা রান্না করেছিলাম সেগুলো সব থেকে গেল, কেন বলো তো, রাজ আজকে এটা খেয়েই
অফিস চলে গেছে, বললো যে ওই খাবারগুলো রাত্রেবেলাতে খাওয়া হবে। আর এটা দেখছো লাড্ডু, একটা লাড্ডু রাজ খেয়ে গেছে, আর এটা হচ্ছে পুজোর প্রসাদের লাড্ডু, ঠিক আছে, পুজো দিয়েছিলাম আজকে। আর এটা টোটালটাই নিরামিষ, কোনো রকম আমিষের কিছু নেই, মানে পেঁয়াজ রসুন কিছু দিইনি, শুধু আদা বাটা আর জিরে দিয়ে করেছি, ঠিক আছে। সে কারণে প্রসাদের লাড্ডুটা একই প্লেটে নিয়ে নিলাম। এখন আমি ব্রেকফাস্টটা করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। এখন খুব খিদে পেয়ে গেছে, আর আমি যাই গিয়ে এখন ঘরে গিয়ে খাবো, ঠিক আছে। বন্ধুরা, ব্রেকফাস্ট করে চলে এলাম। আজকে বেশ ব্রেকফাস্টটা করে বেশ ভালো লাগছে, বেশ অনেকদিন পর বাড়িতে এইভাবে সুন্দর করে ব্রেকফাস্ট বানিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো আজকে রাজ এই ব্রেকফাস্ট করেই অফিস চলে গেছে। রান্নাবান্না তো করেছিলাম, তোমরা দেখেইছো। তো রান্নাবান্নাগুলো রাতের জন্য রেখে দিয়েছি, কিন্তু রাত্রিবেলাতে রাজ বললো যে মাছ খাবে না, তো রাতের বেলাতে একটু ডাল করে নেওয়া হবে। আর সাইডে কিছু যদি করবার ইচ্ছে থাকে তো তখনই দেখা যাবে, করে নেব। মানে দিনের বেলা করবো না, ওটা রাতের বেলাতেই করে নেব। এখন আপাতত কিচেনের থেকে আমার একটু ছুটি, ওই রাত্রেবেলাতে ওটা করে নেবো। রাত্রে করতে তো আর বেশি সময় লাগবে না। আর ডাল তো বুঝতেই পারছো, ডালটা খালি ওই বসিয়ে দেবো আর নিজের মতো নিজে হবে। ডাল বলতে ওই সেদ্ধ ডাল করবো, আর একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দেবো, ঠিক আছে, এইভাবেই করব। আর এখন সেই কারণে আর কিচেনে যাচ্ছি না, আর কিচেন আমার ক্লিন করা হয়েও গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ফার্নিচার বানিয়ে রোদের মধ্যে রেখেছে। আমি একটু বারান্দায় এসেছি আর দেখতে পেলাম, তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখানো যেতে পারে, তাই একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। এদের হাতের কাজ খুব সুন্দর, সারাদিনে বেশ সুন্দর সুন্দর ফার্নিচার বানায় আর এই রোদের মধ্যে রাখে। তো আমি অত খেয়াল করতে পারি না, এই বারান্দায় যদি কোনো কাজের জন্য যদি আসি বা একটু যদি কোনো কারণে বারান্দায় দাঁড়াই, তখন চোখে পড়লে তখন একটা ছোট্ট করে ভিডিও করে নিই, যাতে তোমাদেরকেও আমি দেখাতে পারি। বারান্দা থেকে এই জামা কাপড়গুলো না তুলে আনলাম, এই ছোট ঘরে খুব ভালো রোদ আসছে। এখন এখানে দিয়ে দেবো, এই যে আমাদের যে জানলাটা আছে ওই জানালায় এই হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে দেবো। এদিক দিয়ে যা রোদ আসছে না, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে, খুব কড়া রোদ। এই যে দেখতে পাচ্ছ, এটা সাদা হয়ে আছে, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। আর বারান্দায় যদি রাখি না, শুকাতে অনেক সময় লাগবে। বারান্দায় তো রোদ নেই এখন, ঠিক ওই সকালে 7টা সাড়ে 7টা পর্যন্ত রোদ আসে, তারপর থেকে আর রোদ আসে না। যেহেতু আমাদের বারান্দাটা পূর্ব কোণ, সেই কারণে রোদটা খুব ভালো আর আসে না। আর এদিকে তো সারাদিন মানে এই সূর্যাস্ত পর্যন্ত রোদ আসবে, সেই কারণে এদিকে দিয়ে দিলাম। আর দুপুরবেলাতে স্নান টান করে আবার এই ড্রেসগুলো কেচে দেবো, তো কেচে দিয়ে এখানেই মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, গতকাল সন্ধ্যের সময় কোম্পানি থেকে লোক এসেছিল আর এই ওয়াটার হিটারটা এখানে লাগিয়ে দিয়েছে। বেশ ভালো সুন্দর করে সেট করে দিয়েছে। কিছু কিছু জিনিস আমাদের এখানে ছিল না, তো উনি খুব ভালো, উনি নিজে গিয়ে আবার নিয়ে এলো, তারপরে এসে এখানে সেট করে দিয়েছে। আর ওয়াটার হিটারের সুইচ হচ্ছে বাইরে, ঠিক আছে, এখানে এই যে এখানে হচ্ছে বাথরুমের দরজা, আর এইখানে হচ্ছে সুইচ। গতকালকে যখন ওয়াটার হিটার ইনস্টল করতে এসেছিল, তখন আমি বসে এডিটিং করছিলাম, আর আমি জানতাম না যে তখন আসবেন। আমি দেখলাম যে সারাদিনে আসেনি যখন, তাহলে হয়তো আর আসবে না। তো যাই হোক, তখন 8টা সাড়ে 8টা বাজে এরকম সময় করে এসেছেন। আর আসার আগে রাজকে ফোন করেছিল, তো রাজ আবার কিছু সময়ের জন্য আবার চলে এসেছিল বাড়িতে। যেহেতু আমি বাড়িতে একলা থাকি, তাই কিছু সময়ের জন্য চলে এসেছিল, আবার অফিসে চলে গেছিল। তো যাই হোক, ওই উনি ইনস্টল করছিলেন যখন, তখন আমি আবার চা বসালাম। আর কি বলবো, মাথা যন্ত্রণা হয়ে গেছে কিচেনে দাঁড়িয়ে। কেন বলো তো, আমাদের যে বাথরুমটা আছে, বাথরুমের যে দেওয়ালটা আছে, আর দেওয়ালটার উল্টো দিকেই হচ্ছে আমাদের কিচেন। আর এই দেওয়ালটাতে তখন ড্রিল করছিল, আর এত সাউন্ড হচ্ছিল কিচেনে, আমার মাথা যন্ত্রণা হয়ে গেছে। আর কিচেনে যে বাসন রাখা হয়েছে, বাসনগুলোকে আমার ঝনঝন ঝনঝন করে আওয়াজ করছে। ড্রিল করছে যখন, তখন ওগুলো যেন নড়ছে, কাঁপছে, সেখানে ঝনঝন করে আওয়াজ হচ্ছে, খুব কানে লাগছিল আমার। যাই হোক, ওইভাবেই চা করেছিলাম। আর শ্যুট করবার ওই জন্য একদমই ইচ্ছে ছিল না, মাথা একদম যন্ত্রণা হয়ে গেছিল আমার। খুব কম সময় লেগেছে ইনস্টল করতে, মিনিট 20-র মধ্যে ইনস্টল করা হয়ে গেছে। তো আরও কম সময়ে হয়ে যেত, কিছু কিছু জিনিস ছিল না আমাদের, তো উনি আবার বাইরে বেরিয়ে সেগুলো নিয়ে এলেন। তো সে কারণে একটু সময় গেল, তা না হলে আরও আগে হয়ে যেত, হয়তো 10-12 মিনিটে কাজটা হয়ে যেত। এখন কালাটা একটু ঠান্ডা হতে দিয়ে এলাম, খুব বেশি গরম আমি আবার খেতে পারি না, একটু ঠান্ডা হোক, তারপরে যাব, গিয়ে একটুখানি মধু দেবো, মধু দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে খাবো। আর সারাদিনে যদি 2-3 বার যদি আমি কাড়া খাই, তো বারবার কিন্তু আমি মধু দিই না, মধু একবারই দিই। আবার বেশি মধু খাওয়াও তো ভালো না,
মানে সব কিছুই একটু লিমিটে খাওয়াই ভালো, সেই কারণে এই একবারই মধু দিয়ে খাই, বারবার খাই না। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করবার পর অবশ্যই বেল আইকন প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। আজকে আসছি, পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগ বা ভিডিওর সাথে। তোমরা নিজেদের কেয়ার নিও। টাটা, বাই বাই।